Well, my friends, this is a video about allergic cough for last 10 years. এই রোগীটির নাম হচ্ছে কায়াম আনসারি ফ্রম মালদা ডিস্ট্রিক্ট। মালদার কোথা থেকে যেন আসেন আপনি? হরিশ্চন্দ্রপুর থানা। মোটামুটি ওখান থেকে এটা ডিস্টেন্স কত কিলোমিটার হবে? এখানে থানা থেকে ডিস্টেন্স হবে মোটামুটি আমার গ্রাম মশলদা থেকে 100 কিলোমিটার। তো এখানে কেমন করে আসলেন আপনি? প্রথমে কোথায় নামছিলেন? সাফানগরে? না, আমি নেমেছিলাম শামসি। মানে ওখান থেকে এখানে সাফানগরে নামছিলেন? সাফানগরে নামছিলেন, তারপর ওখান থেকে কাকু অ্যাড্রেস দিল তোমার বাড়ি, তারপরে আসলাম তোমার কাছে। তো ভিউয়ার্স, এই পেশেন্টটা কায়াম আনসারি, বয়স 29 বছর বয়স। ইনি হচ্ছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার এসেছিল, যেনাকে সাফানগরের অ্যাড্রেস ঠিকানা দেওয়া হয়েছিল। সেখানে নেমে সে অনেক খোঁজাখুঁজির পর আমার বাড়িতে পর্যন্ত চলে গিয়েছিল। শেষে আমার চেম্বারের অরিজিনাল ঠিকানা দিয়ে বেড়াপুকুরে সে আপাতত আসছে। তার যে বর্তমান সমস্যা সেটা হচ্ছে অ্যালার্জিক কফের সমস্যা, যেটা 10 বছর থেকে তিনি ভুগছেন। সেটা হচ্ছে ডাস্ট অ্যালার্জি, ধুলোর অ্যালার্জি, যেটা হচ্ছে একটু ঠান্ডা লাগলে এবং উইন্টার সিজনে, শীতকালেও বেড়ে যায়। আপনি চিকিৎসা মোটামুটি কোথায় করেছিলেন? ব্যাঙ্গালোর পর্যন্ত করেছিলেন। ব্যাঙ্গালোর যখন চিকিৎসা করেছিলেন তখন কি কোনো রকম উন্নতি বা ইমপ্রুভমেন্ট মনে হচ্ছিল? যখন খাচ্ছিলেন তখন একটু কমে থাকছিল, কিন্তু পার্মানেন্ট রিলিফ সেরকম কিছু হচ্ছিল না। তো এনার কেস টেকিং করা হয়েছে। অ্যালার্জিক কফ লাস্ট 10 ইয়ার্স, ডাস্ট অ্যালার্জি, ক্যাসেস কোল্ড ভেরি ইজিলি, একটুতে ঠান্ডা লাগার প্রবণতা আছে। ফ্যামিলি পাস হিস্ট্রির মধ্যে সেরকম বড় কিছু পাওয়া গেল না। ফ্যামিলি হিস্ট্রির মধ্যে বাবার অ্যালার্জিক কফের সমস্যা আছে, ডিজায়ার, অ্যাভারশন, বাকি সিমটমস কিছু পাওয়া গেল না। এসসিআর অ্যাম্বিথার্মাল আছে, আর মাইন্ড ইরিটেবিলিটি এক্সট্রিম লেভেলের আছে, হ্যারিনেস আছে, সেন্সিটিভ টু হাই নয়েজ আছে। এই সমস্ত সিমটমসের উপর ভিত্তি করে তাকে 50 মিলিসিমেল অ্যালাম পোটেন্সি HS 0/1 0/2 একবার করে প্রেসক্রাইব করা হলো। আশা করা যায় এই 40 দিনের ওষুধ হবে। এটা এই 40 দিনের মধ্যেও প্রায় 90% ইমপ্রুভমেন্ট তার হয়ে যাবে।